এই যে আমাদের দেখছো না একে বলে মেড ফর ইচ আদার কি বললা শব্দটা মেড মেড ফর ইচ আদার তার মানে হচ্ছে একজনকে সৃষ্টি করা হয়েছে আরেকজনের জন্য তাই দেখছো না আয়ান কোথায় ছিল আর আমি কোথায় ছিলাম কিন্তু তারপর আমাদের দুজনের দেখা হয়ে গেল দেখেছো মনি আয়ান এখনো কেমন লজ্জা পায় কপালে ব্যথাটা কি কমেছে দেখি থাক তুমি এখন যাও কেউ দেখা ফেলে সমস্যা হইব সমস্যা সমস্যা হবে কেন অফিসের মতো কেন কথা বলতেছো আয়ান আমরা কি আগের মতো ছোট আছি আমরা এখন এমনি কথা বললে মানুষ অন্য কিছু ভাবতে পারে আশ্চর্য তো বড় হয়েছে বলে কি আমরা পাশাপাশি বসে কথা বলতে পারবো না কে কি ভাবলো সেগুলো নিয়ে আমাদের মাথা ঘামাতে হবে হইব তোমার না হইলেও আমার ভাবতে হইব দেখো আয়ান আমরা দুজন খুব ভালো বন্ধু সেটা আমরা জানি কিন্তু আমাকেও মনের ভিতরে কি আছে সেটা তো আর বাইরের মানুষ জানে না তারা যদি আমাকে ভুল বুঝে তাইলে তো ভুল তো মানুষ আমাদের আগেও বুঝতে পারতো মনে কিন্তু তুমি তো আগে কখনো এরকম কথা বলনি তবে আজকে কেন বলছো আয়ান সময় মানুষ বদলায় তাই আগে আমরা কি ছিলাম সেটা ভাইব এখন ভাবতে এখন তোমার বিয়ে হইব নতুন সংসার হইব তাই তুতুল কি ভাবতেছে সেটাই তোমার এখন ভাবা উচিত আর আমরা এমনি মেলামেশা করলে মানুষ নানা ধরনের কথা কইতে পারে তাই বলে তোমার সাথে কথা বলার জন্য তোমার সাথে মেশার জন্য আমাকে জনে জনে গিয়ে জবাবদিহি করতে হবে আমি এটা পারবো না মনি আমি এটা মানতেই পারবো না তুমি আমার বন্ধু তুমি সারা জীবন আমার বন্ধুই থাকবে আমার যখন মন চায় আমি তোমার কাছে আসবো তোমার পাশে বসবো তোমার সাথে খেলবো হাসবো কাঁদবো যা খুশি তাই করবো কিন্তু এটা কি তোমার বউ মাইনে নিতে পারবো তার মানে তুমি আমাকে যত কিছু বোঝাচ্ছ যত কথা বলছো সব সবই তুতুলের জন্য না আমি সবকিছু তোমার কথা ভাইবা বলতেছি যদি আমার কথাই ভেবে থাকো তাহলে তোমার চোখের কোনো পানি কেন কই কই পানি দেখলা তুমি তুতুল আমার কাছে কি জানতে চেয়েছে জানো তুতুল বলেছে যে তোমার আর আমার মধ্যে এমন কিছু আছে কিনা আমি তুতুলকে স্পষ্ট করে বলে দিয়েছি আমাদের মধ্যে এমন কিছুই নেই যেটা আমরা লুকিয়েছি সত্যি করে বলো তো মনি এমন কিছু কি আছে না তেমন কিচ্ছু নাই তুমি তো তুলে যা বলছো সব ঠিকই বলছো কিন্তু তোমার আচরণ দেখে এরকমটা মনে হয় না মনি মনে হয় তোমার আর আমার মধ্যে অনেক দিনের প্রেম আমার বিয়ে হয়ে যাচ্ছে দেখে তুমি খুব কষ্ট পাচ্ছ এসব মন গড়া কথা তোমার কে বলছে তুতুল যেই বলুক কথাটা কি সত্যি তুমি কি তুমি কি না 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 একদমই না এই যে তোমার সামনে আমি চোখ মুইসে ফেললাম তুমি আর কখনো আমার চোখে তুমি পানি দেখবা না বিয়ে খেয়ালে আমার মন খারাপ করতে দেখবা না আমার মুখে সবসময় তুমি হাসি দেখবা শুধুই হাসি এই যে আমি তোমার
মানে তোমার আমি কথা দিলাম আয়া।